আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের সুন্দর রেসিপি দেখার সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। 1 কাপ ময়দা দিয়া অনেক মজাদার সুস্বাদু একটা রেসিপি তৈরি করিয়া নিমু। নাস্তার রেসিপি খুবই সহজ, খুবই সিম্পল। যত সিম্পল তার চেয়েও খাইতে অনেক সুস্বাদু। আশা করি আর সবার ভালো লাগবো। যদি ভালো লাগে আজকের এই নাস্তার রেসিপি, প্লিজ প্লিজ লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবা। নতুন যারা আমার আজকের এই রেসিপি দেখরা সাবস্ক্রাইব করিয়া নিবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, থ্যাংক ইউ সো মাচ। ফেসবুক পেজ থেকে যারা দেখরা, থ্যাংক ইউ সো মাচ। ফলো দিয়া রাখতে ভুলবা না। তাহলে চলো আমি রেসিপি এখন শুরু করি। আর এইখানের মাঝে বেশ কয়েক ধরনের ইনগ্রিডিয়েন্টস আমি এখানের মাঝে রাখছি। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস বাকি রয়েছে, রান্না করার সময় এগুলো শেয়ার করবো। এইখানে একটা মিক্সিং বোল আর উইক্স আনছি। এই উইক্স না থাকলে কোনো অসুবিধা নাই, চামচ অথবা কাঁটা চামচ দিয়েও এগুলা মিক্স করা যায়। এইখানে আমি বড় সাইজের 2টা ডিম নিছি। ছোট বড় যে কোনো ধরনের ডিম নেওয়া যায়। আমার কাছে বড় সাইজের ডিম আছে, এই কারণে 2টা ডিম নিলাম। নিয়া বালা করে মিক্স করে নিয়ার। এখন যদি বালা করে মিক্স করি নেই, পরবর্তী সময়ে কোনো দলা দলা ভাব থাকতো না। এখন আমি রুম টেম্পারেচার যে পানি আছে, নর্মাল পানি, এখানে 1/2 কাপ দিলাম। পরবর্তী সময়ে আমার আরও কিছু পানি লাগবো, পরবর্তী সময়ে আমি শেয়ার করবো কতটা পানি দেওয়ার। এখানের মাঝে আমি 1 কাপ প্লেন ফ্লাওয়ার ময়দা আনছি। অল্প অল্প করিয়া ডিমের মাঝে মিক্স করিয়া নিব। পানি, ডিম আর ময়দা দিয়া কিছু মিক্স করে নিলাম। এখন বাকি ময়দাগুলা এখানে দিব। দেওয়ার পরে ভালো করে মিক্স করিয়া নিব। মিক্স করার পরে দেখতে পারা অনেক ঘন হয়ে গেছে। এখন আমি আরও কিছু পানি অ্যাড করব। আরও 1/2 কাপ পানি আনছি, অল্প করিয়া আমি এগুলা দিয়া দিব। অল্প অল্প করে দেওয়ার কারণ যদি ব্যাটার বেশি পাতলা হয়ে যায় তাহলে হয়তো কিবা টেস্টটা তেমন একটা বেশি আইতো না। এই কারণে আমি অল্প অল্প যতটুক লাগে রে ততটুক দেওয়ার। তো পুরা 1 কাপও লাগছে আমার এই ব্যাটার তৈরি করতে। পানির সাথে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখন আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবো, কিছু উপকরণ অ্যাড করবো। এখন আমি ছোট ছোট করে কাটিয়া নিছি 2 টেবিল স্পুন গাজর নিছি ছোট করে কাটিয়া। যত ছোট করে কাটিয়া নেওয়া যায় ততই ভালো লাগে দেখতে। এখানের মাঝে কাবেজ নিছি। এখন দিয়া 3 টেবিল স্পুন বাঁধাকপি ছোট ছোট করে কাটিয়া নিছি। এখন দিয়া 2 টেবিল স্পুন গ্রিন পেপার আর রেড পেপার। ক্যাপসিকাম দিলাম 2 ধরনের ছোট ছোট করে কাটিয়া দিলে খুব সহজে এগুলা সিদ্ধ হয়ে যায়। এখন গ্রিন অনিয়ন, পেঁয়াজের পাতা দিয়ার। আমার গার্ডেন থেকে ফ্রেশ পেঁয়াজের পাতা উঠেই আনছি। এখন দিয়া ফ্রোজেন ধনিয়া পাতা, আমার কাছে ফ্রেশ আসিল না, এই কারণে 1 টেবিল স্পুন ফ্রোজেন ধনিয়া পাতা দিয়া দিলাম। দেওয়ার পরে সব কিছু ভালো করে মিক্স করে নিয়ার। এখন দিয়া ক্রাশ করা চিলি ফ্লেক্স না থাকলেও কোনো অসুবিধা নাই, মরিচের পাউডার দিয়া দিতে পারবা অথবা গ্রিন চিলি ছোট করে খাটিয়া দিয়া দিতে পারবা। 1/4 টিস্পুন দিয়া দিলাম চিলি। এখন দিয়া হোয়াইট পেপার 1/4 টিস্পুন। হোয়াইট পেপার না থাকলেও কোনো অসুবিধা নাই, ব্ল্যাক পেপার থাকলেও দেওয়া যায়। গোলমরিচের পাউডার। এখন দিয়া দিলাম 1/4 টিস্পুন গরম মশলা আর টেস্ট অনুযায়ী লবণ দিয়া দিলাম। সব কিছু দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিয়ার। এই নাস্তা তৈরি করতে তেমন একটা বেশি মশলা দেওয়া লাগে না। বেশি মশলা হইলে আবার খাইতেও তেমন একটা টেস্ট হয় না। হালকা পাতলা মশলার উপরে এগুলা খুবই টেস্টি হয়। এই পর্যায়ে লবণ টেস্ট করিয়া নিবা, যদি একটু কম থাকে তাহলে দিয়া দিবা। তো আমার একটু কম হয়েছিল, এই কারণে আমি আরো অল্প দিয়া দিলাম। ভালো করে মিক্স করিয়া নিছি। দেখতে পারা কতটুক পাতলা হয়েছে। 1 কাপ ময়দার মাঝে আমি 1 কাপ পানি দিয়া দিছি। যদি ঘন রাখতে চান তাহলে পানি আর একটু কম দিয়ে দিবা, ঘন থাকবো বেটার। এখন আমি একটা পান গরম করে নিয়েছি, ফ্রাইং পান। এখানের মাঝে কিছু কুকিং অয়েল, সানফ্লাওয়ার অয়েল আমি ব্রাশ করে নেওয়ার কারণ হইল আমি বেশি তেলের মাঝে এগুলা ভাজতাম না, অল্প তেলের মাঝে ভাজবো। খাইতে কিন্তু খুবই টেস্টি হয়। তো আবারও ভালো করে মিক্স করে নিয়ার।
প্রতিবার প্যানে দেওয়ার আগে ভালো করে মিক্স করলে ব্যাটারটা আরও স্মুথ হয়। এই স্পুন দিয়ে আমি 2বার দিয়া দিলাম 2 স্পুন। যতটুক বড় করতে চাইন এই অনুপাতে ব্যাটারটা দিয়ে দিবা। তো আমি এত বেশি বড় করতাম না, আবার এত ছোটও করতাম না, মিডিয়াম সাইজের রাখবো। তো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি কাবার করিয়া রাখি আর 2 মিনিটের লাগে। আর এই রেসিপিটা করতে তেমন একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। যেহেতু ভেজিটেবলগুলা খুবই ছোট করে কাটা হয়েছে, এই কারণে খুবই অল্প সময়ে কুক হয়ে যায়। এখন সাইডে দিয়া কিছু তেল দিয়ার কুকিং অয়েল যেগুলো এগুলা দিয়ার অল্প পরিমাণে, যাতে আদার সাইডটাও সুন্দরভাবে ভাজা হয়। এখন আর কাবার করে দেওয়া লাগতো না, যদি চাইন তাহলে আরও 1 মিনিট অথবা 2 মিনিট হলে এই কাবার করে দেওয়া যাইব। তো আমি 2 মিনিট সাইড সুন্দর করিয়া ভাজিয়া নিছি। একটা সাইড 2 মিনিট আর একটা সাইড 2 মিনিট, 4 মিনিটে আমার 4 থেকে 5 মিনিটের ভিতরে আমার এই রেসিপি রেডি হয়েছে। খুবই টেস্টি, খুব সুন্দর একটা গ্রান বাইর হয়েছে, খুবই সফট এই পানকেক। এখন আবারও অল্প করে তেল ব্রাশ করে নিয়ার, তেমন একটা বেশি তেল দেওয়া লাগে না। তেল ব্রাশ করে নেওয়ার পরে আবারও অল্প কিছু দিয়ার এইখানের মাঝে সেম আগের মতো, আগে যতটুক দিছি ব্যাটার এতটুকু আমি এখনও দিয়ার। সব দিকে সুন্দর করে সমান একটা রুটির মতো এই যে গোল চারিদিকে সুন্দর করে আনিছি, আর এত যে গোল করাও লাগতো না। তো কাবার করে দিলাম 2 মিনিটও লাগি। 2 মিনিট পরে আবার কাবারটা উঠাই আনিলাম। এখন উপর দিকে কিছু তেল দিয়ার 1 টিস্পুনের মতো আমি তেল দিলাম এইখানের মাঝে। দেওয়ার পরে আদার সাইডটাও আমি এইভাবে কুক করিয়া নিব। তো 4-5 মিনিটের ভিতরে রেডি হয়ে যাব। আর ভিতরে যে ভেজিটেবলস আছে ওগুলো সিদ্ধ হয়ে যাব। সুন্দর করে গোল্ডেন একটা কালার আওয়া পর্যন্ত অপেক্ষা করি। আর দেখতে পারা কত সুন্দর একটা কালার আইছে। তো এইভাবে বাকি সব নাস্তাগুলো আমি রেডি করিয়া নিব। তো যদি ভালো লাগে আমার আজকের এই রেসিপি, প্লিজ লাইক দিতে ভুলবা না, শেয়ার করবা। এই তো রেডি গেল আমার আজকের মজাদার নাস্তা। সকাল সন্ধ্যা দুপুর যে কোনো সময় এই নাস্তাটা থাকলে আর কোনো কিছুই লাগতো না। যারা এখন পর্যন্ত এই নাস্তা ট্রাই করছই না, করিয়া দেখবা। যদি একটুও ভালো লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাইবা কিরকম হয়েছে। কে কোন জায়গা থেকে আমার আজকের এই ভিডিও দেখরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাইবা। ভালো থাকুকা। আজকে এই পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে আইমু আবারও সবার সাথে শেয়ার করার লাগি। আল্লাহ হাফেজ।